হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সাবধানে আছেন আল্লাহর রহমতে। এই ভিডিওটা ছিল পঞ্চম রোজার ভিডিও। তো আমি একটা ভিডিওতে জিলাপি বানানোর রেসিপিটা দেখাই নেই, তো আমি ভাবলাম যে এই ভিডিওতে আমি জিলাপি রেসিপিটা শেয়ার করি। জিলাপির জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, আর 1 টেবিল চামচের থেকে একটু বেশি আমি বেসন দিয়েছি। 1 চিমটির মতন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আমি হাফ টেবিল চামচের মতন এখানে আমি বেকিং পাউডার দিব। তো এটাকে ভালো মতন একটু মিশিয়ে নিচ্ছি আমি। আর দিব 3 টেবিল চামচের মতন এখানে আমি ইয়োগুর্ট দিচ্ছি, টক দই 3 টেবিল চামচের মতন। এখানে জর্দা রং দিচ্ছি, এটা না দিলেও হবে, এটা হলো কালারের জন্য দেই, দেখতে সুন্দর লাগে এজন্য। এখানে অল্প অল্প করে পানিটা দিতে হবে, না হলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তো অল্প করে দিয়ে তারপর এটাকে মিক্স করে দেখলে বোঝা যাবে যে পানি লাগবে কি লাগবে না। তো পানি আগে থেকে বেশি দেওয়া যাবে না, দিলে দেখা যাবে এটাতে ওটা দেওয়ার হবে না জিলাপিটা। তো এরকম একটা পেস্ট বানিয়ে নিব আমি, এরকম ঘন থাকতে হবে। তো এটা হয়ে গিয়েছে, তো এটাকে একটু সাইডে রেখে দিব। তারপর আমি শিরার জন্য পানি দিয়ে দিব। 1 কাপ ময়দার জন্য এখানে আমি 1 কাপ চিনি দিচ্ছি। আর 1 কাপ চিনি এখানে পুরো পারফেক্ট মিষ্টিটা হয়। আর 1 কাপের সাথে আমি 1.5 কাপের পানি দিচ্ছি। তিনটি এলাচ দিচ্ছি। তারপর দিব অল্প করে জাফরান দিচ্ছি, জাফরানটা অপশনাল, না দিলেও হবে। আর কালারের জন্য এখানে আমি জর্দা রং দিয়েছি। তো এটাকে আমি শিরাটা বানিয়ে নিব। তো চিনিটা গলে গেলে যখন আঠালো একটা ভাপ এসে পড়বে, তখনই আমি এটা বন্ধ করে দিব চুলাটা। যখন শিরাটা একটু আঠালো ভাপ এসে পড়বে, হাতের সাথে যখন আঠা আঠা লাগবে, তখনই আমি চুলাটা বন্ধ করে দিব। আর চুলার বন্ধ করার আগে আমি সামান্য পরিমাণ লেবুর রসও দিয়ে দিয়েছি এটার মধ্যে, একদম অল্প করে লেবুর রস, যেন চিনিটা যেন দানা দানা না হয়ে যায় জন্য। চুলাটা বন্ধ করে সাথে সাথে কিন্তু ঢেকে রাখতে হবে, যেন শিরাটা যেন ঠান্ডা না হয়ে যায়, একটু গরম অবস্থায় যেন থাকে। জিলাপি কিন্তু একদম ডুবন্ত তেলে ভাজতে হবে। তো এখানে আমি তেল নিয়েছি। জিলাপিটা বানানোর আগে অবশ্যই পেস্টটা ভালো মতন আবারও মিশাতে হবে ভালো করে। তারপর এরকম একটা বোতলে আমি বানাচ্ছি, তো বোতলের মধ্যে দিয়ে নিয়ে নিয়েছি। আমার এক্সট্রা করে আর ছিদ্র করে নিতে হচ্ছে না, কারণ এর মুখাটা ছিদ্র আছে। তো যখন বোতল নেবেন ওটাতে দেখা যায় বড় করে একটা ফুটা করে নিলে দেখা যায় হয়ে যাবে। যখন জিলাপি পেঁয়াজ দেওয়া হবে তখন কিন্তু একদম হাই হিটে করতে হবে আপনি চুলার আঁচটা, না হলে কিন্তু এরকম ফুলবে না। পরে আবারও লো করে দিতে হবে যখন দেওয়ার পরে। তো এরকম একটা গোল্ডেন কালার আসলে জিলাপিটা নামিয়ে ফেলবো আমি।
নামিয়ে প্লেটে নিচ্ছি। আমি কিন্তু সাথে সাথে শিরাতে দিচ্ছি না, তেলটা ঝরার জন্য আমি প্লেটে নিয়ে নিচ্ছি আগে। যখন শিরার মধ্যে দিব, শিরাটা কিন্তু একদম গরম থাকা যাবে না, হালকা গরম থাকলেই হবে। তারপর আমি জিলাপিগুলো ভিজিয়ে দিচ্ছি। তো জিলাপি দিয়ে আমি 2-3 মিনিটের মতন একটু মিশিয়ে নেব, রেখে দিব এটার মধ্যেই, তাহলে ভালো মতন দেখা যায় ভিতরে যাবে। তো আমি আবারও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম গোল্ডেন কালার হয়ে গেলে নামিয়ে নেব। একদিক দিয়ে ভাজতে দিব আর শিরাতে দেখা যায় ভিজিয়ে নেব। আর শিরা ভিজিয়ে নিলে সাথে সাথে কিন্তু উঠানো যাবে না, 2-3 মিনিটের মতন রেখে দিব, তারপর এটাকে ঝরিয়ে উঠিয়ে নেব। আর এরকম জিলাপি বানিয়ে প্রায় 2-3 দিনের মতন ফ্রিজে রেখে দিতে পারবেন, মচমচাই থাকবে। আর এই জিলাপিটা খেতে দারুণ হয়, একদম দোকানের মতন স্বাদ। আর আমার জিলাপি খুবই পছন্দ, আমি যখন মুড়ি ভর্তা খাই দেখা যায় আমার জিলাপির প্রয়োজন হয় মুড়ি ভর্তার সাথে। তো অবশ্যই ট্রাই করে দেখবেন। যেহেতু ইফতারি টাইম হয়ে গিয়েছে, তো এই জন্য আমি এখানে ইফতারগুলো বানিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজও বানাতে দিয়েছি, আর এখানে ফালুদা করার জন্য আমি জেলিটাও বানিয়ে নিয়েছি। তো এখানে ফালুদাটাও বানিয়ে নিয়েছি, আর ফালুদার মধ্যে আমি দই দিয়েছি। তো এই রোজার মধ্যে কিন্তু ফালুদাটা খেতে ভালো লাগে, কিন্তু ক্লান্ত ভাবটা কিন্তু দূর হয়ে যায়। আর ইফতারের জন্য আমি যে শরবতটাই বানাই সেটা হলো ভুসির শরবত। ভুসির সাথে দেখা যায় তোকমার দানা আমি মিলিয়ে নিয়েছি। তা এটাই আমার কাছে ভালো লাগে ইফতারের টাইমে দেখা যায়। আর দেখা যায় এখানে চিনির বদলে গুড়টা দেওয়া হয়, মানে মিঠাইটা দেওয়া হয় এখানে। তো এই তো সাজিয়ে নিয়েছি। তো একটু পরে ইফতার, তো ওই টাইমটাতে আসলে এত বৃষ্টি নামতেছিল, ভিডিও না করেও পারলাম না আকাশের। মানে খুবই সুন্দর আকাশটা ছিল, বৃষ্টি নামতেছিল হঠাৎ করেই। তো ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।